আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের অনেক ভালো লাগবে। অনেক শর্ট টাইমে এই রেসিপিটি করেছি, এভাবে একবার হলেও ট্রাই করবেন। চিকেন মিটবল দিয়ে আজকের বিরিয়ানি। হাতে যখন সময় থাকে না, এই রেসিপিটি করে নিতে পারেন ঝটপট। অসাধারণ হয়েছিল টেস্ট, আর সময়ও খুব কম লেগেছে। সরাসরি রেসিপিতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, অয়েল দিয়ে দিলাম। হাফ কাপের মতো অয়েল দিয়ে দিয়েছি। এবার এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছু গোটা মশলা আমি এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। আজকের এই বিরিয়ানিটি আমি রান্না করব চিকেন মিটবল দিয়ে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হালকা একটু ব্রাউন কালার চলে আসলেই অন্যান্য উপকরণগুলো এখানে অ্যাড করে দিব। 2 টেবিল স্পুন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন হালকা একটু কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। এবার 1 কাপ দুধের সাথে আমি 1 টেবিল স্পুন লেবুর রস দিয়ে এখানে একটি টক দইয়ের মতো তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন আমি লাল মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মিক্স মশলা পাউডার। এটা সব ধরনের গোটা মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়েছি। এবার আবারও 2 থেকে 3 মিনিট এভাবে কষিয়ে 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম। এখানে লেবুর রস আমি 1 টেবিল স্পুন দিয়েছি, অবশ্যই চিনিটা ইউজ করতে হবে। এবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন বিরিয়ানি মশলা। এটা রাঁধুনি বিরিয়ানি মশলাটা ছিল। এবার মিটবল দিয়ে দিলাম। এখানে প্রায় 40টার মতো আছে মিটবল, ছোট সাইজ। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। আমি 1 কেজি চাল দিয়ে আজকের বিরিয়ানিটি রাইস কুকারে করব মিটবল দিয়ে। এবার 2 টেবিল স্পুন ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট আবারও এভাবে কষিয়ে নিচ্ছি। একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা 1 কেজি বাসমতি চাল দিয়ে দিব। আজকে চালটা আমি সরাসরি দিচ্ছি, এভাবেই রান্না করব। আর আজকের বিরিয়ানিটা সরাসরি রাইস কুকারে বসিয়ে দিব, সেজন্য ভাতটা আর সেদ্ধ করিনি, এভাবেই দিয়ে দিলাম। এভাবে একবার ট্রাই করবেন রাইস কুকারে, অসাধারণ হয়। আমার কাছে অনেক সুবিধা মনে হয়, আর টেস্টও ভালো আসে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার 8 থেকে 10টি ছোট সাইজের কাঁচামরিচ দিয়ে দিলাম। এর ফ্লেভারটা দারুণ আসবে। চালের পানি একদম শুকিয়ে গিয়েছে। রাইস কুকারে সরাসরি ঢেলে দিয়েছি। এবার আমি এখানে পানিটা অ্যাড করে দিব। প্রথমে আমি হাফ লিটার পানি দিয়েছি। রাইস কুকারে খুব কম পরিমাণে পানিটা দিতে হয়, বেশি পানি দিলে একদম কিন্তু ঝরঝরে হবে না। এবার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। উঠিয়ে নিচ্ছি। কতটা ঝরঝরে হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এভাবে তৈরি করে নিতে পারেন ঝটপট শর্ট টাইমে চিকেন মিটবল বিরিয়ানি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।